আসসালামু আলাইকুম আমার ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের ইনশাআল্লাহ সবার খুব ভালো কাটছে। তো আমরা আজকে আসছি আরেকটা পর্যটন স্পটে। তো এই জায়গাটার নাম হলো বঙ্গবন্ধু হাইটেক সিটি। তো চলুন এই জায়গাটা ঘুরিয়ে দেখা হবে। এটা মূলত হলো একটা রেল স্টেশন। তো চলুন ঘুরিয়ে দেখা হবে। দেখেন আপনাদের জন্য কত কষ্ট করে রোদের ভিতরে শুট নিতেছে, দেখছেন কত কষ্ট করে রোদের ভিতরে শুট নিতেছে আপনাদের এই সপ্তাহে ক্যামেরা।